ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মিতালিস ওন ওয়ার্ল্ড। আমি চলে এসেছি তোমাদের জন্য একটা নিউ ব্লগ নিয়ে। আর পুজোর শেষ, সবারই মনটা খারাপ, আমারও মন খারাপ। এর জন্য হঠাৎ করে একটা প্ল্যান হলো কি আমরা বাইরে ঘুরতে যাচ্ছি। সে জায়গাটার নাম হলো ঝান্ডি। শুধু আমরাই না, আমাদের সাথে আরও 5টা ফ্যামিলি ছিল, 2জন ব্যাচেলার ছিল। তো সবাই মিলে একটা প্ল্যান ছিল ঝান্ডি যাওয়ার। আর সেটা আবার মুনলাইটে, মানে লক্ষ্মী পুজোর দিন। তো সবাই মিলে চলে গেলাম সেদিনই, কিন্তু অবশ্যই লক্ষ্মী পুজোটা তো করে গেছি। তো সেটারই একটা নিউ ব্লগ নিয়ে আসছি, তোমাদের দারুণ লাগবে। আমরা যেখানে গিয়েছিলাম, যেই রিসর্টটাতে আমরা ছিলাম, দারুণ, খুব সুন্দর রিসর্টটা, তোমরাও যেতে পারো। আর এখান থেকে খুব একটা দূরেও না, খুব কাছাকাছি একটা দারুণ সুন্দর জায়গা। ওখানে ওয়েদার, ওখানে নেচারের যে সিন, দারুণ সুন্দর। রিসর্টটা ভীষণ সুন্দর। ওটা নিয়ে একটা নিউ ব্লগ তোমাদের জন্য নিয়ে আসছি। পুজোর পর তো মনটাও সবারই খারাপ হয়, তবুও একটু বাইরে ঘুরতে গেলে সবার মনটা আবার ভালো হয়ে যায়। তো স্কুলটা খোলার আগে আগে আমরা চলে গেছিলাম ঝান্ডি বেড়াতে। আর অবশ্যই লক্ষ্মী পুজো করে আমরা বেরিয়েছিলাম। আর পুরো চাঁদের আলোটাকে আমরা কীভাবে এনজয় করলাম, কীভাবে দুদিন কাটিয়ে দিলাম ওখানে, সেটা তোমাদের জন্য একটা নিউ ব্লগ নিয়ে আসছি। তো চলো আমার সাথে দেখতে থাকো আমার এই ব্লগটা। আর অবশ্যই আমাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে জানিও যে ব্লগটা কেমন হলো। আর যারা প্রথম আমার এই ভিডিও দেখছো, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর অবশ্যই একটা বেল আইকনে প্রেস করে দিও, যাতে আমার আগামী যে ভিডিওগুলো, ওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। থ্যাংক ইউ। তো চলো এখন শুরু করছি আমার নিউ ব্লগ। বেড়াতে যাব বলে অনেক সকালে উঠে স্নান করে সব কিছু রেডি করে নিয়েছিলাম আমি। আমার সাথে কিন্তু বসেছিল আমার ছেলেও, কারণ ও খুব এক্সাইটেড ছিল পুজো নিয়ে আর বেড়াতে যাবে তাই বলে। তাই আমি আর আমার ছেলে অনেক সকালেই উঠে গেছিলাম। ও স্নান করেনি, কিন্তু আমি স্নান করে তখন সব কিছু জোগাড়জান্তি করে নিয়েছিলাম। তারপরে আমি শাড়ি পরে পুজো দিতে বসেছিলাম, কিন্তু তার আগে এত কাজ, সব শাড়ি পরে একটু অসুবিধে হয়, তাই আমি একটু চুড়িদার পরেই সব কাজগুলো সেরে নিচ্ছিলাম। ঘুরতে যাব বলে আয়ুষ্মানও এত এক্সাইটেড ছিল যে ও অনেক সকালে উঠে চলে এসেছে আমার কাছে। সকালে উঠে লক্ষ্মী পূজার জন্য এত কিছু জোগাড়যান্ত্রী করা, আলপনা আঁকা, সব কিছু গোছগাছ করা কিন্তু মুখের কথা নয়। তাই অনেকটা আগেই কিন্তু আমি উঠে গেছিলাম। আর এবার দেখো আমি কেমন করে সাজিয়েছি আমার ঠাকুরকে। এখনও আমি তখনও ফুল সাজাইনি, জাস্ট সব কিছু গুছাচ্ছিলাম। আর একটু তার মাঝখানে একটু ভিডিও করে নিয়েছিলাম তোমাদেরকে দেখাবো বলে। এখন কিন্তু আমি শাড়ি পরে চলে এসেছি আর সব কিছু রেডিও করে ফেলেছি। আর আয়ুষ্মানকেও স্নান করিয়ে দিয়েছি। এখন আমার ছেলে কিন্তু ঢাক বাজাচ্ছে। কি যে কালকের থেকে রেডি করে রেখেছে আগের থেকেই, যে ঢাক বাজাবে বলে ঢাক বাজাচ্ছে। অত করে বললাম যে লক্ষ্মী ঠাকুর আওয়াজ বেশি পছন্দ করে না, কে শোনে, ও তো ঢাক বাজিয়ে চলেছে। তো তোমরা কমেন্টে জানাও আমি কেমন সাজিয়েছি আমার ঠাকুর ঘরকে। আর এবার লক্ষ্মী পুজোটা খুব স্পেশাল ছিল, কারণ আমার শাশুড়ি মাও আমাকে একটা লক্ষ্মী ঠাকুর আর নারায়ণ ঠাকুর দিয়েছিল, যেটা ছিল বসা। আমার কাছে যে লক্ষ্মী নারায়ণ ঠাকুর ছিল সেটা দাঁড়ানো অবস্থায় ছিল। তো শাশুড়ি মা আমাকে এই যে তোমরা সামনে দেখতে পাচ্ছ, এই যে নিচে বসিয়েছি আসনে, ওটা দিয়েছে। তাই ওই ঠাকুরকেও আজকে বসালাম, তাই পুজো করছিলাম আমি। আর আমার হাজব্যান্ডও চলে আসছিল, ও আমাকে অনেকটা হেল্প করেছে বলেই আমি এত তাড়াতাড়ি এত কিছু করতে পেরেছি। আর এবার পুজোটা আমি এতটা সকালে করেছি, তাই একা একাই করেছিলাম। আমি লক্ষ্মী পুজো একাই করি, মানে পুরোহিত নিই না, আমি নিজেই করি। আসলে আমি শুনেওছি যে এও স্ত্রীরা লক্ষ্মী পুজোটা করতে পারে, তাই আমি নিজেই করেছিলাম। আর তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাও যে আমার ঠাকুর ঘরটা কেমন লাগছে দেখতে আজকে। তোমরা কিন্তু দেখতে পারছো আমার পুজো প্রায় শেষ। এখন আমি কিন্তু লাস্ট আরতি করব, এরপরে প্রণাম করে কিন্তু আমার পুজো শেষ। আবার পুজো করে আমি কিন্তু সব প্রসাদগুলো নিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের সাথে ছিল আরও অনেকজন। তাই সবাইকে পুজোর প্রসাদ দেবো বলে আমি সব কিন্তু নিয়ে নিয়েছিলাম। আর ঠাকুরের ওখানে সব কিছু ঠিকঠাক করে সাজিয়ে গুছিয়ে, কারণ মাত্রই 2 দিনের ব্যাপার, আজকে যাব আর কালকে চলে আসবো। তাই সব কিছু ঠিকঠাক করে আমরা কিন্তু ঝান্ডি যাওয়ার পথে বেরিয়ে পড়েছিলাম। আমরা কিন্তু এখান থেকে মালবাজার হয়ে যাব ঝান্ডিতে, গরুবাথান হয়ে তারপর আমরা ঝান্ডিতে যাব। আর আমাদের সাথে যে আরও অনেকগুলো ফ্যামিলি ছিল, ওরা কিন্তু আলিপুরদুয়ার থেকে আসছিল। আমরা রেডি হয়ে তখন কিন্তু রওনা হয়ে পড়েছি ঝান্ডির রাস্তায়। মানে আমরা এখান থেকে মালবাজার যাব, ওখানটায় ওরাও আসবে, তারপর একসাথে আমরা মিলে যাব ঝান্ডিতে। তো চলো দেখা যাক আগে কি হয়। আমরা এখন যাচ্ছি মালবাজারের দিকে। এটা এখন যাচ্ছে গাজলডোবার রাস্তায়।
দুপাশে সবুজ জঙ্গল, চোখটা যেন কি তৃপ্তি পায়। এত সুন্দর দুপাশে সবুজ জঙ্গল দেখে চোখে একদম মনে হচ্ছে ভীষণ আরাম পাচ্ছিল। আর এত ভালো লাগছিল সকালের ওয়েদার, যদিও রোদটা কিন্তু ভীষণই কড়া ছিল, তবুও ভীষণ সুন্দর একটা পরিবেশ ছিল, সবুজে ঢাকা ডুয়ার্স, আমাদের ডুয়ার্স। ভীষণ ভালো লাগছিল সকালে যাওয়ার পথে। দুর্গাপূজার পরে মনটা কিন্তু ভীষণ খারাপ হয়ে যাচ্ছিল, কিন্তু আবার সবার সাথে অনেক বন্ধু বান্ধব সবার সাথে দেখা হবে, তাই এই কথা মনে পড়ে আবার খুশি হয়ে যাচ্ছিলাম। হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এসেছি। আমরা কিন্তু ঝান্ডি যাচ্ছি, আর এখন আমরা গরু বাথান ক্রস করছি। তো আমরা চাপাতি বাগানের মাঝখান দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি। তোমরা হয়তো দেখতে পারছো, দেখো চাপাতি বাগান সামনে দাও, তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা এখন কিন্তু গরু বাথানের রাস্তায়, আমরা আজকে ঝান্ডি যাচ্ছি। আমার সাথে থাকো আর শেষ অবধি ভিডিওটা দেখো। এখন কিন্তু আমরা গরু বাথানে চলে এসেছি। এখানে আমাদের সবার সাথে একসাথে মিট হবে। তো এখানে আমরা সকাল থেকে যেহেতু কিছু খাওয়া দাওয়া করিনি, তো এখানে একটা দোকান আছে, এখানে আমরা কিছু সকালে ব্রেকফাস্টটা করব। তো এখানে আমাদের সাথে যে আরও 5টা ফ্যামিলি আছে, ওদেরকে দেখাচ্ছি। তো এদের সবার সাথে কিন্তু আমরা এসেছি এখানে। আসলে এটা আমার হাজব্যান্ডের যে জিম আছে ইনস্ট্রাক্টর, ওনার ফ্যামিলি, আর ওনার পরিচিতি আমার হাজব্যান্ডের পরিচিতির মধ্যেই সবার। এর আগেও আমরা দেখা করেছি, বেড়াতেও গিয়েছিলাম, ভীষণ মজা হয়েছিল। তো ওরা সবাই কিন্তু আলিপুরদুয়ারেরই লোক। তো এখানে এসে আমাদের ভীষণ মজা হচ্ছিলো। এখানে আমরা সব কিছু অর্ডার দিলাম, খাওয়া দাওয়া করলাম। এদিকে বাচ্চারাও কিন্তু একসাথে বসে খাওয়া দাওয়ার জন্য অপেক্ষা করছিল, কারণ ওরাও সকাল থেকে কিছু খায়নি। তো এখানে আমরা ফার্স্ট ব্রেকফাস্টটা করব। তো খাবার মধ্যে কি ছিল? খাবার মধ্যে ছিল, দেখো এখানে ওয়াই মোমোস, এইসবই কিন্তু এখানে বেশি পাওয়া যায়। তাই এখানে কিন্তু আমরা এইসবই খেয়েছি। অনেক দিন পর সবার সাথে দেখা হওয়ার পরে আমাদের আড্ডাটা কিন্তু বেশ জমে গেছিলো। আর এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি এই যে গরু বাথানের চারপাশের জায়গাটা, যেখানে আমরা খাওয়া দাওয়া করলাম, এর চারদিকটা তোমাদের দেখাচ্ছি। এখান থেকে আমরা আবার রওনা দিয়ে দিলাম গরু বাথানের রাস্তা ধরে ঝান্ডিতে যাব বলে ওই রাস্তায়। আশপাশের যে সিনারিগুলো এত সুন্দর ছিল, তোমরা দেখি বুঝতে পারছো। নদী ছিল, সুন্দর সবুজ গাছপালা, সুন্দর সুন্দর বাড়ি, দুপাশে ফুল গাছ, খুবই সুন্দর, এত ভালো লাগছিল। তোমরা দেখো ওই যে নদীটা যাচ্ছে গরু বাথানের পাশ দিয়ে, ভীষণ ভালো লাগছিল। ক্যামেরাতে তো ভালো লাগছেই, কিন্তু খালি চোখে এটা দেখার মজাই আলাদা। আর এবার আমার হাজব্যান্ড কিন্তু ফার্স্ট টাইম পাহাড়ে গেল ড্রাইভ করে। তো এটা ফার্স্ট টাইম হলো, খুব ভালো চালিয়েছিল, তো খুব ভালো লাগছিল। এবার এত সুন্দর ঝলমলে রোদ, পরিষ্কার আকাশ আর ঠান্ডা ঠান্ডা হাওয়া পাহাড়ে মনটাকে একদম ফুরফুরে করে দিয়েছিল, ভীষণ আনন্দ লাগছিল। আমরা কিন্তু অনেকটাই কাছাকাছি চলে এসেছিলাম। আমরা কিন্তু এখন কালিম্পংয়ের মধ্যে চলে এসেছি অলরেডি। আর এখানে আমরা কিছুটা দূর যাওয়ার পরে একটা জায়গায় থামবো, যেখানে আমাদের ঝান্ডির ওখানে রিসর্ট থেকে 2টো গাড়ি আসবে, সবাইকে নিয়ে যাবে ওই রিসর্টে। আমাদের সাথে যে আরও গাড়ি 3টে ছিল, ওগুলো কিন্তু ওখানে ওঠার মতো ছিল না, কারণ ওখানে রাস্তাটা কিন্তু ভীষণই খারাপ ছিল, উঁচু নিচু ভাঙা পাহাড়ের কিন্তু রাস্তা। তো ওখানে ওই গাড়িগুলো চলা পসিবল ছিল না। দেখো আমরা কিন্তু এখন ওই জায়গাটা চলে এসেছি, এটা কালিম্পংয়েরই মধ্যে পড়ে। আর এখানে একটা সেন্ট্রাল ব্যাংকও আছে। এখানে আমাদের সব গাড়িগুলো এখানে দাঁড়িয়ে আছে। এখানে ওরা 2টো গাড়ি পাঠাবে, ওটা করে কিন্তু আমরা এখান থেকে আবার যাব ঝান্ডির রাস্তায়। শুধুমাত্র আমাদের গাড়িটাই যাবে, কারণ এখান থেকে রাস্তা কিন্তু ভীষণই খারাপ, তাই সব গাড়ি কিন্তু ওঠা পসিবল না। আর এখানে যে আমরা এখানে দাঁড়িয়েছিলাম
চাটা খেয়েছিলাম। তো এই জায়গাটা দেখো, এটাও কিন্তু ভীষণই সুন্দর। এখানে আমরা সবাই মিলে ফটোজও ক্লিক করেছিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর প্লান্টস ছিল যেগুলো আমি ফটো ক্লিক করেছিলাম। আসলে এখানকার ওয়েদারটা এতটাই সুন্দর যে সারা বছরই এখানে এত সুন্দর সুন্দর গাছ, এত সুন্দর সুন্দর ফুল ফুটতেই থাকে। তো সবাই এই পরিবেশটাকে আমরা উপভোগ করছিলাম। তার মধ্যেই কিন্তু আমাদের ওই দুটো গাড়ি চলে এসেছিল। এই দেখো কোয়াশ গাছ, যেদিকেই তাকাবে সব দিকেই কোয়াশ গাছ, সেই বড় বড় কোয়াশ ওখানে হয়েছিল। তো দেখেও খুব আনন্দ লাগছিল। তো এখান থেকে তারপর আমরা কিন্তু চলে গেছিলাম ঝান্ডির পথে। হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, আমরা কিন্তু চলে এসেছি। এখনই আমরা আমাদের রিসর্টে পৌঁছালাম। তো তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি চারপাশটা, তারপর আমাদের রিসর্টটা দেখাবো, রুমটা দেখাবো। তো চলো, বেশ সুন্দর রিসর্টটা, চলো তোমাদেরকে। এটা ছিল আমাদের রুমটা যেখানে আমরা ছিলাম। আর এখানে দুপাশে দুটো রুম ছিল, উপরে একটা রুম ছিল। তো লেফট সাইডেরটা আমরা ছিলাম, রাইট সাইডে আরেকজন আমাদের সাথে ছিল, একটা ফ্যামিলি। আর উপরে ছিল ওই পাশে যেটার মুখ করা, ওটা হলো, ওখানেও ছিল আমাদের সাথে এসেছিল আর একটা ফ্যামিলি। তো দেখতে কিন্তু বেশ সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ চারদিকে জায়গাটা কিন্তু ভীষণ প্লান্টস দিয়ে সাজানো। আর ও হলো স্বর্ণালী, আগেরবারও একটা ঋষভের ব্লগেও আমার সাথে ছিল। তো এইবার রুমটা আমি তোমাদেরকে দেখাবো। দেখো, রুমটাও কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন। তোমাদেরকে দেখাচ্ছি আমি এবার রুমটা, দেখো। আর আমার এই যে জানালাটা ছিল, এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়। এই পাশে এখানে একটা বাথরুম আছে, এটা ছিল একদম নিট অ্যান্ড ক্লিন। আর সব মিলিয়ে রুমটা কিন্তু ভীষণ পরিষ্কার ছিল, যেটা আমার খুব পছন্দ। আর ওই জানালা দিয়ে কিন্তু আমরা দেখতে পারি কাঞ্চনজঙ্ঘার ভিউটা। এবার চলো আমি তোমাদেরকে পুরো রিসর্টটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এখন কিন্তু প্রায় 2টা বেজে গেছে, আমরা কিন্তু এখানে পৌঁছে গেছি। আর চারপাশটা ছিল এমন, রোদের পাওয়ার কিন্তু আগের চেয়ে একটু কমে এসেছে। আর এই সাইড দিয়ে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি উপরের দিকটায়, যেখানে বাচ্চারা অলরেডি চলে গেছে। আর ওদের আওয়াজ আমি এত পাচ্ছি এখান থেকেই, সেজন্য আমি মিউট করে রেখেছি। আর দেখো, এখানে যে রিসর্টটা, এটা কিন্তু বেশ সুন্দর। আমাদের এই রিসর্টের নাম কিন্তু ইকো হোমস্টে। এখানে লেখা আছে ইকো হোমস্টে, মানে ইকো হার্ট হোমস্টে এই রিসর্টটার নাম। এবার এখানে একটা উঁচু জায়গা আছে, যেটা সিঁড়ি কেটে আমি উপরে উঠছি। দেখো, উপরে কিন্তু বাচ্চারা অলরেডি চলে গেছে। আর ওরা এত হাল্লাচিল্লা করছে, বোঝাই যাচ্ছে ওরা খুব আনন্দ করছে। ওরা খুব আনন্দে একদম মত্ত, কারণ ওরা এই জায়গাটা ওদের ভীষণই পছন্দ হয়েছে। আর এখান থেকে যে ভিউটা তোমরা দেখো, দারুণ সুন্দর। একটু হালকা হালকা মেঘ ভাব আছে থাকলেও কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর হাওয়া চলছিল, ঠান্ডা হাওয়া একদম। আয়ুষ্মান তো ভীষণভাবে এক্সাইটেড, কারণ ও অনেকদিন পর আবার ওর পুরানো দলকে পেয়েছে। তো ভীষণ খুশি। তো এখান থেকে তোমরা নাম্বারটাও নিয়ে নিতে পারো যদি তোমরা এখানে যোগাযোগ করতে চাও। আর এখান থেকে একবার ভিউটা দেখো বন্ধুরা, দারুণ সুন্দর। আমার তো খুব বেশি ভালো লেগেছে। আর এরপরের যে সিনটা তোমাদেরকে দেখাবো, ওটা তো আরও অনেক বেশি সুন্দর। এটা ছিল আরেকটা রুম, যেটা সামনেটা এরকম। এত সুন্দর ভিউ, তোমরা দেখতেই পারছো এখানেও। আর আমাদের থেকে একটা ফ্যামিলি এখানে ছিল। আর ওখান থেকে যে সামনের দৃশ্যটা তোমরা দেখো, চোখ জুড়িয়ে যাবে। আমার এত ভালো লাগছিল যে। আর এই রিসর্টটা থেকে, এই রুমটার থেকে এই সাইড দিয়ে নামার পরে এখানে একটা প্যাসেজ ছিল, যেখানে একটা টি শপের মতো ছিল। এখানে সন্ধ্যার সময় ছোটোখাটো স্ন্যাক্স, চা সব কিছু পাওয়া যায়। আর এটা ছিল যে ডাইনিং রুম, যেখানে আমরা এখন কিন্তু লাঞ্চ করব। দুপুর 2টা 2:30 কিন্তু বেজে গেছিলো অলরেডি, তাই আমরা আর দেরি না করে চলে এসেছিলাম টেবিলে।
তো এখন আমরা কিন্তু কী কী খেয়েছিলাম সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখো ওদের সার্ভিস কিন্তু ভীষণ ভালো আর খাবারও ভীষণ টেস্টি ছিল। এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউটাও দেখা যায়। আর এই যে আমার ব্যাক সাইডে যে উইন্ডোটা আছে ওখান থেকে। আর সবাই মোটামুটি চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ আমরা কতজন এখানে আছি। সবাই মিলে বাইরে ঘুরতে যাওয়ার কিন্তু আনন্দ আলাদা। এখানে দেখতে পাচ্ছ পাঁপড় ভাজা আছে, এগ কারি আছে, ডাল ছিল, আচার ছিল, স্যালাড ছিল। এগুলা দিয়েই কিন্তু আমরা সকাল দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিলাম, আমাদের লাঞ্চটা সেরে ফেলেছিলাম। দুপুরে খাবার পর কিন্তু আমি একটু রেস্ট করছিলাম, এই ফাঁকে আয়ুষ্মান কিন্তু আমার ভিডিও করছিল, রুম দেখাচ্ছিল। আর যাই হোক, আমার সাথে থাকতে থাকতে আমার ছেলেও কিছুটা শিখে গেছে। এত ভালো পাচ্ছিল, তাই একটু শুয়ে আছে, উঠতে ইচ্ছা করছে না। একটু পরে যাব রেডি হয়ে বাইরে। আর ফ্রেন্ডস, এখন দেখো নাজারাটা। আমি শোয়ার থেকে উঠে রেডি হয়ে যখন আসলাম এখানটায়, এখানে আমরা ওয়েলকাম ব্যাক। আমি আবার চলে এসেছি। দেখো রাত্রের এখন সন্ধ্যা প্রায়, আর ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর। আমরা আছি ঝান্ডিতে, আর রিসর্টটার নামটা তোমাদেরকে পরে বলছি। আমরা এখানে হ্যালো ফ্রেন্ড, অনেক আনন্দ করব। ব্যাকগ্রাউন্ডটা আবার আমি দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে যে ভিউটা দেখা। আমি খুব হ্যাপি এত সুন্দর একটা জায়গা দেখে। এখন প্রায় 5:30 বাজে, 5:30 হবে। দেখো কত সুন্দর লাগছে। 3-4টা গ্রুপ মিলে আসছি, ফ্যামিলি। আমরা ভীষণ আনন্দ করব। এই দেখো কি সুন্দর ব্যাকগ্রাউন্ডটা, দারুণ সুন্দর। আমিও সেজে গুজে রেডি। ঠান্ডাতে না, বেশ ঠান্ডা এখানে। ঠান্ডাতে আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে। আমার ব্যাকগ্রাউন্ডটা দেখেছো, দারুণ সুন্দর, খুবই সুন্দর। এই যে আমার ছেলে, আমরা অনেকেই আছি একসাথে। এই দেখো, অপূর্ব লাগছে, অপূর্ব। আজকে বাচ্চারাও ভীষণ আনন্দ করবে। এই জায়গাটা ভীষণই সুন্দর, বসার জায়গাটা। একটু পরে আমাদের অনেক মজা হবে, মজা করব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এর সাথে একটা রুম আছে, তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ দেখো, এটা একটা রুম, এর সাথে একটা দোলনাও আছে। এরপরে কিন্তু গরম গরম লাল চা চলে এসেছিল, কারণ এত ঠান্ডা ছিল। আর লাল চা দারুণ ব্যাপার। এবার ঠিক নিচেই দেখো, ওখানে বনফায়ারের ব্যবস্থা হচ্ছিল, কারণ এখানে বারবিকিউ তৈরি হবে। দেখো, এখান থেকে আবার আমি তোমাদেরকে এই সাইডটা দেখাচ্ছি। এটা একটু উঁচুতে আর ওটা একটু নিচে, যেখানে প্যাসেজটার কথা বলেছিলাম। রাতের বেলা রিসর্টটা কেমন দেখাচ্ছে সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো ফ্রেন্ডস, এত ঠান্ডা ছিল, তার মধ্যে এখানে বনফায়ার হচ্ছে, দারুণ মজা। আর বারবিকিউও তৈরি হচ্ছে। আর হলো চারদিকটা দেখো, এখানেও একটা জায়গা আছে। আর আমরা মানে আমি না, গোপীদা, আমাদের যে জিম ইনস্ট্রাক্টর, আমার হাজব্যান্ডের, উনি একটা বক্স নিয়ে আসছিল। আর কি ব্যাপার, দারুণ মজা, গান, নাচ, পকোড়া, চিকেন, আর কি চাই। সবাই মিলে আমরা ভীষণ আনন্দ করলাম, ভীষণ মজা করলাম। ওখানে খুব ভালো লাগছিল। আমরা সবাই দিনটাকে ভীষণভাবে এনজয় করেছি। আর সব বাচ্চারা কিন্তু রুমে ছিল, যেহেতু বাইরে ভীষণ ঠান্ডা ছিল। আর এখন দেখবে বন্ধুরা, পূর্ণিমার চাঁদ। সেদিন ছিল কোজাগরীর লক্ষ্মী পুজো, তাই দেখতে পাচ্ছ পূর্ণিমার চাঁদটা এত সুন্দর। আর এখানে আমরা সবাই বসে গল্প, আড্ডা, ডান্স এসব করছিলাম, যেটা খুব ভালো লাগছিল। আর সাথে ছিল আমাদের পূর্ণিমার চাঁদ। তো সব মিলিয়ে দারুণ একটা ব্যাপার। আর আমাদের চিকেন পুরো রেডি হয়ে গেছিলো, আর এত টেস্ট হয়েছিল চাট মশলা দিয়ে, এখনও মুখে স্বাদ লেগে আছে। ওখানকার ভাইরা, ওরা সব রেডি করে দিয়েছিল, দারুণ খেতে হয়েছিল। বলো তারারা হয়ে,
এইভাবে কিন্তু মুনলাইটটাকে আমরা ভীষণভাবে এনজয় করলাম, আর এনজয় করলাম পাহাড়টাকে। এত ভালো লাগছিল টপে বসে, কি বলবো। এরপর আমরা ফিরে গেছিলাম ডিনারের জন্য, কারণ বাচ্চারা সাথে ছিল, ওদেরকে খাওয়ানোটা খুব জরুরি ছিল। তাই ফার্স্ট ওদেরকে নিয়ে আমরাও বসে পড়ে গেছিলাম টেবিলে। এবার তোমাদের নিয়ে যাচ্ছি ডিনারের টেবিলে। দেখি কি কি আছে। আজকে রাত্রে ছিল চিকেন, ডাল, আলু ভাজা, স্যালাড, এইসব। রাতের বেলা কিন্তু ডাইনিং প্যাসেজটা আরো ভালো লাগছিল দেখতে। তোমরা যদি এখানে আসতে চাও তো খুব সহজে চলে আসতে পারো, একদম ইজিতে। আর থাকতে পারো এই ইকো হার্ট রিসর্টে, যেটা হলো ঝান্ডিতে। আর খুব রাতের খাবারের মধ্যে ছিল চিকেন, ডাল, আলু ভাজা, এইসব। আর খাবারগুলো কিন্তু সত্যি ভীষণ টেস্টি ছিল। আর যে এখানকার ওনার ছিল, ওনার বিহেভিয়ারও এত বেশি ভালো লাগছিল, খুব ভালো বিহেভিয়ার ছিল। তাই আমরাও ভীষণ খুশি ছিলাম। ডিনারের পরে আমরা কিন্তু ফট করে শুয়ে পড়িনি, আমরা কিন্তু মুনলাইটটাকে একটু এনজয় করছিলাম। রাতের বেলায় একটু ভিডিও তোমাদের জন্য করেছি। এরপরে আমরা শুতে চলে গেছিলাম। ফ্রেন্ডস, এখন সকাল 6টা। আমার একদম আমার যে রুমটা আছে ওই বাইরেরই দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদেরকে আমি একটু ওদিকে নিয়ে যাব। আমি তোমাদেরকে টপে নিয়ে আসছি, দেখো। আমি এখন এই রিসোর্টটার একদম টপে আছি, আর তোমাদেরকে দেখাচ্ছি চারদিকে রিসোর্টগুলো। আর একটা কি যেন একটা পাখির আওয়াজ হচ্ছে। ওই দেখো জলপাই গাছ করে সুন্দর জলপাই হয়েছে, তাই না? দেখতে পাচ্ছি আমি, কিন্তু আমি খালি চোখে দেখতে পাচ্ছি। দেখো, এখান থেকে তোমরা একটা দেখো ভিউটা, এত সুন্দর, খুব সুন্দর ভিউটা। আর রোদ পুরো উঠে গেছে, এখন কিন্তু শুধুমাত্র 6টা 20 হবে, 6টা 20, এর চেয়ে বেশি হবে না। এখানে আমি বসবো, খুব সুন্দর বাইরে উঠেছে, ঠান্ডা ঠান্ডা ভাব আছে, বেশ ভালো লাগছে। আর এখন কিন্তু আর একটু বেলা হয়ে গেছে, 7টা 7:30 বাজে। রোদও প্রচণ্ড উঠে গেছে। আর আমার সামনে দেখতে পাচ্ছ কাঞ্চনজঙ্ঘা। তা আমি চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর পেছনে আমার কাঞ্চনজঙ্ঘাটাকেও দেখাচ্ছিলাম, যদিও ক্যামেরা দিয়ে ক্যাপচার হচ্ছিল না। এরপরে একটা দারুণ মজার ব্যাপার ছিল, ওখানে কিন্তু কোয়াশের বাগান ছিল। তো ওখানে কিন্তু এইসব কোয়াশ কিন্তু বিক্রি হচ্ছিল মাত্র 15 টাকায় কেজিতে। তো আমরা ওখান থেকে 5 কেজি নিয়েছিলাম, আর ওখান থেকে কিন্তু নিচের হাতে তোমরা কোয়াশও পারতে পারবে। আর আমরা 5 কেজি নিয়েছিলাম এখানে সবাইকে দেবো বলে, কারণ এর চেয়ে বেশি আর নেওয়া সম্ভব ছিল না, কারণ সবারই লাগেজ ছিল। তো এখান থেকে যে একটা কোয়াশ তোলার অভিজ্ঞতা ছিল, এটা দারুণ ছিল, একদম রোমাঞ্চকর। আমার ভীষণ ভালো লেগেছে। এবার ফার্স্ট টাইম এরকম হলো যে আমি কোথাও বেড়াতে এসে ওখানের বাগান থেকে সবজি তুলতে পারলাম। তো এই ফিলিংসটা আমার অপূর্ব লেগেছে, তাই এটা আমি শেয়ার করলাম। তোমরা এখানে আসলে তোমরাও এখানে কোয়াশ কিনে নিতে পারো, এটাতে ওদেরও কিছু হেল্প হয়ে যায়। আর আমাদের যে হাতে কোয়াশ তোলার একটা মজা, এটাও কিন্তু হয়ে যায়। তো এই সব সারা দিকটা ঘুরে বেরিয়ে আমরা কিন্তু চলে এসেছিলাম আবার ডাইনিং রুমে, কারণ কিন্তু আমাদের মর্নিং ব্রেকফাস্টের টাইম হয়ে গেছিলো। আর আজকে তোমরা দেখতে পারছো চারদিকটা কিন্তু ডেকোরেট করা বেলুনস দিয়ে, ফুল দিয়ে, কারণ আজকের থেকে কিন্তু লিজ ছিল এক নতুন ওনারের।
তো যার কথা কালকে বলছিলাম উনি কিন্তু আজকের থেকে লিজে আছেন। এর জন্য সম্পূর্ণ রিসর্টটাকে কিন্তু ফুল দিয়ে বেলুনস দিয়ে সুন্দর করে সাজানো। তো আমার হাজব্যান্ডও চলে এসেছে টেবিলে, এখন আমরাও কিন্তু এখানে ব্রেকফাস্টটা সেরে নেব। চলো এখন দেখে নেওয়া যাক আমাদের ব্রেকফাস্টে কি ছিল। আর বাচ্চারা তো ওদের বেলুনস দিয়ে খেলাধুলা শুরুও করে দিয়েছিল। মাহলটা বেশ খুব সুন্দর ছিল, সবাই আনন্দ করছিল। আর চলে এসেছে আমাদের এখন মর্নিং ব্রেকফাস্ট। এখানে আছে হলো একটা মটরের আলুর সবজি, আর ছিল লুচি, আর ছিল তার সাথে চা, যেটা ভালোই ছিল। খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু আবার বেরিয়ে পড়েছিলাম। ওইখানে এত সুন্দর ওরা সব ক্ষেত করে রেখেছিল, এখানে আলু ক্ষেত ছিল, মূলোর গাছ ছিল, লঙ্কা, বেগুন। এরপরে আরেকটা জায়গায় আমরা ওখানে হাঁটতে হাঁটতে গেছিলাম কয়েকজন মিলে, যেটা দেখো এই জায়গাটা আমার এত পছন্দ হয়েছে। একটু রিসর্ট থেকে নেমেই কিন্তু এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছিলাম। তো এখানে দুই পাশ দিয়ে গাঁদা ফুলে একদম ভরা ছিল। এখানে এসে আমি ভীষণ হ্যাপি হয়ে গেছিলাম, কারণ জায়গাটা আমার এত ভালো লাগছিল যে কি বলবো ফ্রেন্ডস, তোমাদেরকে আমি দেখাবার চেষ্টা করছি। আর এখানে দেখো গাঁদা ফুলের বাগানে আমি পুরো ঢুকে গেছিলাম, কেউ বলার নেই কাওয়ার নেই। এত সুন্দর লাগছিল, আমার মনে হচ্ছিল আমার মনটা একদম ছোট হয়ে গেছে, আমি একদম ছোট হয়ে গেছি। আর সেই ছোটোবেলার যে একটা মজা, ফুলের মাঝখান দিয়ে চলা, আমি ছোটোবেলাও কিন্তু এমনই ছিলাম। তো ওই দিনটা আবার মনে ফিরে পাচ্ছিলাম। আমি গান গাচ্ছিলাম, মেহক যাও মে আজ তো এসে, এই গানটাই করছিলাম। এখান থেকে একদম টাইগার হিলটা স্পষ্ট দেখা যাচ্ছে। জানি না মোবাইলে কতটুকু দেখা যাচ্ছে, বাট খুবই সুন্দর এখান থেকে ভিউটা। আমরা একদম টপে আছি। আর এইভাবেই কিছুক্ষণ এখানে প্রকৃতি পরিবেশটাকে এনজয় করার পরে আমাদের সময় হয়ে গেছিল ফিরে যাওয়ার। আমরা সবাই রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছিলাম। আমি সবাইকে বলবো তোমরাও এখানে আসো, ঘুরে যাও, আনন্দ করে যাও সবার সাথে কম খরচেতে। ফ্রেন্ডস, আমি কিন্তু আমরা ব্যাক করে আজকে চলে এসেছি আবার লাভা কালিম্পং। তোমরা দেখতে পাচ্ছ এখানটা সেন্ট্রাল ব্যাংকের এখানে। কালকে যেখান থেকে আমরা আবার অন্য দুটো গাড়ি নিয়ে এখান থেকে রওনা দিয়েছিলাম, আবার ওই জায়গাটা এসেছি। আমাদের সাথে আরও যে দুটা পার্টি, আরও যে পার্টিটা আছে ওরা এখনও আসেনি, ওরা আসবে। অতক্ষণ আমরা এখানে অপেক্ষা করব ওদের জন্য। দেখি এখানে কিছু চা টা খাওয়া যাবে। তো ওটাই আমরা আবার এখানে চলে এসেছি। আমরা একটু এখানে থেকে তারপর আবার শিলিগুড়ির পথে রওনা হব। তো আমরা আবার এখানে আসলাম, এখন একটু চা টা খাই, চলো দেখি। এইখানে দোকানটা কিন্তু তখন বন্ধ ছিল, তাই চারপাশের দিকটা আমরা একটু ঘুরে দেখলাম। তোমরা দেখো এখানে কি সুন্দর সুন্দর গাছ, এত সুন্দর সুন্দর প্লান্টস ছিল, আমার এত ভালো লাগছিল, তাই আমি একটু ক্যামেরা বন্ধ করছিলাম। আর এছাড়াও এদের ছিল পেছন দিকটা অনেক সুন্দর একটা বিরাট জায়গা, যেখানে ওরা চাষবাস করে, ফুলের বাগান। তো ওখানটাও আমরা একটু ঘুরেছিলাম, ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছিলাম। কসমস ফুলগুলো ভীষণ ভালো লাগছিল। এগুলো ছাড়া ওখানে আরও অনেক সবজিও ওরা প্লান্ট করেছিল, যেরকম অনেক বড় বড় শসা ছিল, ভুট্টাতে ক্ষেত ছিল, তারপরে কোয়াশ ছিল, বিনসের গাছ ছিল, বটবটির গাছ ছিল। আর আমার ছেলে আয়ুষ্মান ও এখানে ফাঁকা জায়গা পেয়ে খেলা শুরু করে দিয়েছিল। চারপাশটা দেখো অনেক গাছগাছালিতে ভরা। এই দেখো এখানে বটবটির গাছ, আরও অনেক রকম ভেজিটেবলসের গাছ, ভুট্টা গাছ, শসা দেখতে পেরেছো, নিচে ছিল কিন্তু শসা। তো খুব ভালো লাগছিল। এদিকে ফুলের বাগান, এদিকে ওখানে মুরগি ছিল, তারপর গরু ছিল। এরপরে আমরা কাছেই একটা ছোট দোকানে গেছিলাম, ওখানেও হোমস্টে প্লাস রেস্টুরেন্ট টাইপের। তো ওখানে একটা আন্টি ছিল, ওখানে আমরা চা ওয়াই এসব খেয়েছিলাম। তো বাচ্চারাও ওরা অনেক হাংরি ছিল, তো ওরাও খাচ্ছিল। দেখতে পাচ্ছ ওনার বিহেভিয়ার এত ভালো ছিল। এখন উপরে আসলাম, ওই হোমস্টে, এটা হোমস্টে। এখানে ছোটোখাটো জিনিস খাওয়ার পাওয়া যায়। এখানে উপরটা খুব সুন্দর সাজানো, ফুলে ভরা। ক্যামেরা করে দেখাচ্ছি, একদম রোডের পাশে।
দেখো খুব সুন্দর, এখানে প্রত্যেকটা বাড়িতে কিন্তু এত প্লান্টস লাগানো যে খুবই ভালো লাগে, খুব সুন্দর। হ্যাঁ আসি। আর এখানে একটা ইউনিক ফুড আছে, এই যে চা খাচ্ছি এখন। চাটাও বেশ টেস্টি। এখন যাচ্ছি, এখানে আমরা ওয়াই খেলাম, এবার আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। দেখো এখানে রাস্তায় রাস্তায় কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, ঘাসের ফুল, খুব সুন্দর। এখন কিন্তু আমাদের বাড়িতে ফিরে যাওয়ার পালা, আমরা কিন্তু এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। এখন আমরা, আমার হাজব্যান্ড, আমার ছেলে আর আমি আছি। আয়ুষ্মান একদম ক্লান্ত হয়ে গেছে, তাই শুয়ে পড়েছে। আমার হাজব্যান্ডই এবার ফার্স্ট টাইম যে হিলে আসলো এতটা উঁচুতে। এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। টাটা। এইভাবে আমাদের এই ছোট্ট ট্যুরটা দারুণ সুন্দর ছিল, ভীষণভাবে উপভোগ করেছি এই 2 দিন, সম্পূর্ণভাবে 2 দিনও না। এবার বাড়িতে ফেরার পালা, আর আমরা যাচ্ছি গরুবাথানের রাস্তা দিয়ে। আর বাড়িতে গিয়ে আবার আগামী দিন থেকে আমরা আমাদের নিজস্ব প্রত্যেকের কাজে আবার ব্যস্ত হয়ে পড়ব। আমার ভিডিওটা এতখানি, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। নেক্সটে আমি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। আজকের জন্য থ্যাংক ইউ সো মাচ, বাই বাই।